আসসালামু আলাইকুম। মেডিসিন রিভিউ অ্যান্ড হেরিটেজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা একনিস বাসক সিরাপ সম্বন্ধে জানব। এটি একটি হার্বাল সিরাপ, বাসকারিস সিরাপ। এটি দুটি সাইজে পাওয়া যায়। একটি হচ্ছে 100 মিলির বোতল, যার বাজার মূল্য হচ্ছে 65 টাকা। আরেকটি হলো 200 মিলির বোতল, যার বাজার মূল্য হচ্ছে 100 টাকা। এটির মধ্যে অনেক রকমের উপাদান দেওয়া আছে। প্রত্যেক 5 মিলির মধ্যে অনেক উপাদান দেওয়া আছে। এগুলো আমি আপনার স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন কতখানি করে কোনটা দেওয়া আছে। এখন আমরা একটু জেনে নেই এটি কী কী সমস্যার জন্য খেতে পারবো। এটি মোটামুটি শুষ্ক কাশি ও অ্যালার্জিজনিত সমস্যার জন্য আমরা খেতে পারবো। আবার যাদের খুব ঘন কফ আছে, কফ বুকে জমা আছে, বের হচ্ছে না, সে সমস্যার জন্য আমরা এটা খেতে পারি। এটা খেলে কী হবে, আপনার কফটাকে তরল করে বের করে দেবে। আবার ধূমপানজনিত কাশি যাদের হয়, প্রচুর সবসময় কাশতেছেন, ধূমপানও করতেছেন, কাশ ভালো হচ্ছে না, সে সমস্ত সমস্যার জন্য এই সিরাপটি খাওয়া যেতে পারে। আবার যে সমস্ত লোকের ঠান্ডাজনিত কারণে গলা ভেঙে গেছে, গলার স্বরটা চেঞ্জ হয়ে গেছে, গলা খুসখুসাচ্ছে, সে সমস্ত সমস্যার জন্য এই সিরাপটি খাওয়া যেতে পারে। আবার যাদের শ্বাসকষ্ট আছে, এই সমস্ত রোগীরাও এই সিরাপটি খেতে পারবেন আপনারা। আবার এই সিরাপটি আরেকটি ভালো দিক আছে, অনেক সিরাপ খেলে দেখা যায় আমাদের ঘুম ঘুম ভাব, ঝিমঝিম ভাব আসে, সেই সমস্যাটা এই সিরাপ খেলে হবে না। এটা অ্যালকোহল মুক্ত সিরাপ, এটা একটি হার্বাল সিরাপ। এখন আমরা একটু সেবন বিধিটা জেনে নেই। এটি খাওয়ার পূর্বে অবশ্যই বোতলটি খুব ভালোভাবে ঝাঁকায় নিয়ে তারপর খেতে লাগবে। এটি 5 বছর থেকে 12 বছরের শিশু যারা আছে তারা 1 থেকে 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার খেতে পারবেন খাবার পরে। আর প্রাপ্তবয়স্করা 3 চামচ করে দিনে 2 থেকে 3 বার খাওয়ার পরে সেবন করতে পারবেন। আর যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একটি রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। কারণ রেজিস্টার্ড চিকিৎসক একটা রোগীকে ভালোভাবে দেখে পরীক্ষা করে কার কী পরিমাণে ওষুধ প্রয়োজন, ডোজ প্রয়োজন তা নির্ধারণ করে দেবে। আমার চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, খারাপ লাগলে ডিসলাইক দিবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা সবাই সুস্থ থাকেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সেই কামনাই করি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।